আমি শিবানী, আপনাদের অ্যাজ এ বিউটিশিয়ান আপনাদের কিছু বিউটি টিপস জানানোর জন্য নিয়ে এসেছি। প্রথম চ্যানেল আমার, যদি ভুল ত্রুটি কিছু হয়ে তাকে ক্ষমা করবেন। তো বলতে চাইছি আপনাদের একটু অ্যাকনের ব্যাপারে। পিম্পলস মানে ভীষণ অ্যাকনে পিম্পলস হয়, যাদের মুখে ব্লাড বেরোয়, তাদের জন্য কিছু বলতে চাইছি। তাদের দেখুন অয়েলি স্কিন, তো তারা তো বেশি স্ক্রাব করতে পারে না, তো তাদের তো নাকের ব্ল্যাকেজটা বেশি হয়, তো তাদের জন্য তো করা উচিত। মাঝে মাঝে তো ইচ্ছে হয়, বলুন টিনেজারদের তো বেশি হয়। তো সেই জন্যে তারা সপ্তাহে একদিন করবেন অ্যালোভেরা জেলের সাথে, যে কোনো অ্যালোভেরা জেল, অ্যালোভেরা। আর বাড়ি থেকে ডাইরেক্ট আপনি গাছ থেকে কেটে অ্যালোভেরাটা লাগাবেন না। যদি আপনাদের বাড়িতে গাছ থাকে, যদি আপনারা লাগাতে ইচ্ছুক হন, তাহলে একদিন আগে অ্যালোভেরাটা কাটবেন, কেটে জলে ভিজিয়ে রাখবেন 3-4 ঘন্টা, তারপর ওটা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। পরের দিনে অ্যালোভেরা জেলটাকে বার করে নিয়ে তার সাথে চিনির গুঁড়ো মেশাবেন। আর নর্মাল যদি অ্যালোভেরা জেল আপনাদের কেনা থাকে, সেটার সাথে আপনি ডাইরেক্টই চিনির গুঁড়োটা লাগাবেন। লাগানোর পরে এটাকে নিয়ে স্ক্রাব করবেন। সপ্তাহে একদিন করবেন, কিন্তু বেশি নয়। আর তারপরে টোনার লাগাবেন। বায়োটিকের প্রোডাক্ট ভীষণ ভালো অয়েলি স্কিনদের জন্য। বায়োটিকের একটা টোনার নিয়ে লাগাবেন। আর বায়োটিকের একটা নিম প্যাক পাওয়া যায়, সেটা আপনারা সেই দিন তো লাগাবেনই, আর সপ্তাহে 3 দিন লাগালে বেশি বেটার হবে। তো স্ক্রাবটা সবসময় করার দরকার নেই, সপ্তাহে একদিনই করবেন। আর বাদ বাকি 3 দিন আপনারা নর্মাল ফেস ওয়াশ দিয়ে, যেটা দিয়ে আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আপনারা প্যাকটা ডাইরেক্ট লাগিয়ে টোনারটা লাগিয়ে নেবেন। জানি না আপনাদের আমি কতটুকু উপকারিতা করতে পেরেছি, জানি না, হয়তো আমি ছোট্ট একটা মানুষ। আপনাদের যদি একটু সুযোগ করে দিতে পারি, যদি একটু সাহায্য করতে পারি, আমার ভালো লাগবে। কেন কিনা আমিও আমার ক্লায়েন্টদের এইসব ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমি আবার চ্যানেল খুলেছি যাতে আরও দর্শকদের, আরও মানুষজনকে একটু সাহায্য করতে পারি, সেই হিসাবেই আমি চ্যানেলটা খুলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটু মেসেজ করবেন। যদি আবার আপনাদের কোনো প্রবলেমে আপনারা থাকে, সেটাকে নিয়ে আমাকে মেসেজ করতে পারেন, তাহলে আমি দেখবো, চেষ্টা করি যদি আপনাদের প্রবলেমটা সলভ করতে পারি কিনা। থ্যাংক ইউ। যদি কোনো ভুল করে থাকি, সরি।